একটা 4B বাইকে জোস টাইপের কিছু গ্রাফিক্সের স্টিকার বিল্ড আপ করা হবে। দেখতে পাচ্ছেন এই 4B বাইকটার সম্পূর্ণ বডিতে আমরা এই গ্রাফিক্স স্টিকার লাগাই দিচ্ছি এবং যেটার কোয়ালিটিটা অনেক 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 বেস্ট। আর দেখতে পাচ্ছেন এই যে স্টিকারটা, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে লাগাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় ফাঁকা রেখে দিচ্ছি যাতে করে স্টিকারটা অতি দ্রুত উঠে না যায় এবং আমাদের স্টিকারের কোনো রং জ্বলার ইস্যু নাই, কারণ আপনি এটা 1 থেকে 1.5 বছর লং টাইম কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন, কারণ এটার উপরে আলাদা করে কিন্তু পলি করা থাকে এবং কিছু কিছু পার্ট আছে যেখানে স্টিকার করলে কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে। আমরা কি করি, সেই সব পার্টে কিন্তু স্টিকার করি না এবং সৌন্দর্য বর্ধনের জন্য আমরা কিন্তু সেখানে র্যাপিংটা আরো মজবুতভাবে করে দিই। দেখতে পাচ্ছেন গাড়িটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আমাদের এখানে স্টিকার মডিফিকেশন থেকে শুরু করে অ্যাকসেসরিজ থেকে শুরু করে আরো অনেক মডিফিকেশন করা হয় বাইকে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আরাফাত মোটর গ্যাজেট সার্চ দিয়ে আমাদের শপে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।